বাসায় বানিয়েছিলাম ভেটকি মাছের পাতুরি। আর এই ভেটকি মাছটা খুব একটা জনপ্রিয় না বাংলাদেশে। সো বাংলাদেশে আমাদের হাতের কাছে যেটা পাওয়া যায় সেটা দিয়ে বানানো যাবে। মোটামুটি কাটা ছাড়া কোনো একটা মাছ হলেই চলবে। তো আমি এটা বানাতে নিয়েছিলাম সরিষা, সাদা কালো সরিষা মিক্সড করে আর কিছু কাজু বাদাম আর কাঁচামরিচ লবণ দিয়ে সরিষাটা ভালো করে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। পাটায় বেটে নিলেও আরও বেশি স্বাদটা ভালো আসবে। তারপরে যে কোনো কাটা ছাড়া মাছ আমি এভাবে টিস্যু দিয়ে ভালো করে মাছের গায়ের পানিটা মুছে নিব। নেওয়ার পরে তার মধ্যে লবণ, আদা, হালকা রসুন দুটো দিয়ে ভালো করে মেখে, তারপর লেবুর রস দিয়ে মেখে আমি যে মিক্সটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে এটা একটু ভালো করে মেখে 15 মিনিট রেখে দিলেই হবে। তারপরে একটু হলুদের গুঁড়া, সরিষার তেল দিয়ে কলা পাতায় মুড়িয়ে নেব। এইটা আসলে লাউ পাতায়ও মুড়িয়ে আমরা পাতুরি বানাতে পারি। আর আমি এইটা ভালো করে কলা পাতার উপরে দিয়ে এর উপরে সরিষার তেল একটুখানি দিয়ে ভাজ করে ভালো করে ফোল্ড করে নিয়েছি আর সুতা দিয়ে এরকম পেঁচিয়ে দিয়েছি যাতে করে খুলে না যায়। আমি রাইস কুকারের উপরের যে স্টিমারটা থাকে ওটার উপরে বসিয়ে দিয়েছিলাম স্টিম করার জন্য। আর স্টিম করার পরে আমার পাতুরি একদম রেডি। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা বুঝতে পারছেন না আমার গলার অবস্থা খুব একটা ভালো না, ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো কারো যদি ঠান্ডা এরকম সর্দি টাইপের বিষয় থাকে, জ্বর মুখে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে। যেহেতু সরিষার একটা ঝাঁঝালো ভাব থাকে, এটা খেতে খুবই অসাধারণ লাগবে। তো সবাই বাসায় ট্রাই করতে পারেন। আমি যেহেতু ছোট ছোট ভিডিওগুলো শেয়ার করি আমার বিভিন্ন রান্নার এক্সপেরিমেন্টের, আশা করি সবাই পছন্দ করেন। এরকম আরও অনেক টুকটাক ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল টিএফসি তামাই ফুড কার্টে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সবসময় টিএফসি তামাই ফুড কার্ট থেকে বেশি বেশি করে খাবার অর্ডার করবেন আর আমাদের সাথেই থাকবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। টাটা।